পিঠাপুলির ভিতরে একটি জনপ্রিয় পিঠা হচ্ছে পোয়া পিঠা। এটা অনেকেই তেল পিঠা বলে, আবার অনেকেও পোয়া পিঠা বলে। এই পোয়া পিঠা কিন্তু খেতে ভীষণ মজাদার, আর সবখানে অনেক জনপ্রিয়তা আছে এই পোয়া পিঠা নিয়ে। কিন্তু একটা বিষয় হচ্ছে, এই পোয়া পিঠা বানানোও কিন্তু বেশ ঝামেলার একটি ব্যাপার। তবে যারা অভ্যস্ত তাদের জন্য কিন্তু কোনো বিষয়ই না, কারণ এটা কিন্তু খুবই সিম্পল বানানোটা। আমাদের দেশে পোয়া পিঠার বেশ প্রচলন আছে। অন্যান্য পিঠা না বানাতে পারলেও কিন্তু পোয়া পিঠা মোটামুটি বানাতে পারি। আর আজকে যে টিপস দেব, পোয়া পিঠা ফুলবেই ফুলবেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিস ইজ মি নাজনীন ফ্রম ফালিসাস মম কিচেন। আজকে পোয়া পিঠার যে টিপসগুলো দেবো, পোয়া পিঠা কিন্তু ফুলতে বাধ্য। প্রথমে আমি যেটা করেছি, খেজুরের গুড় নিয়েছি। এটা আমি পরিমাণ মতো পানি দিয়ে, এখানে 3 কাপ পানি দিয়েছি। সেখানে গুড়টা দিয়ে হালকা আঁচে গুড়টা আমি গলিয়ে নিয়েছি। যখন